প্রিয় আকাশ, নিঝুম দুপুরে জানলার ফাঁক দিয়ে যখন রোদ এসে বিছানার চাদরে চুপচাপ ছড়িয়ে পড়ে, তখন মনে হয় আমাদের ভালোবাসাটাও যেন ঠিক এমনই হোক। খুব শব্দ করে নয়, খুব প্রকাশ্যে নয়, শুধু নরম এক আলো হয়ে বেঁচে থাকুক। ভিড়ের পৃথিবীতে আমাদের নীরবতাই হোক সবচেয়ে বড় উৎসব। সবাই জানুক সেটা কখনো চাইনি, কারণ আমি জানি কিছু অনুভূতি যত গোপন থাকে তত গভীর হয়। জানাজানি হলে মায়া একটু একটু করে কমে যায়, অথচ লুকিয়ে রাখা মানেই তো ভয় নয়, সেটাও এক ধরনের যত্ন। তোমার চোখের ভাষা আমি পড়তে পারিনি আকাশ। তুমি অনেক কথা না বলেও বলে ফেলো। তুমি জানো কিছু কিছু কথা আছে যেগুলো আমি খুব শুনতে চাই। খুব ছোট্ট, খুব সাধারণ কিছু শব্দ, অথচ সেই কথাগুলোই আমার সারাদিনের ক্লান্তি মুছে দিতে পারে। আজ তোমাকে একটা অভিমানী কথা বলি। আমি বুঝি না এত কঠিন কি সেই কথাটা বলতে। আজ তোমাকে খুব সুন্দর লাগছে। খুব শক্ত কোনো কথা তো নয়, তবুও তুমি যেন বারবার ভুলে যাও। নাকি সত্যি বলতে ইচ্ছে করে না? সারাদিন কত কথা বলো তুমি, কাজের কথা, মানুষের কথা, হাজার ব্যস্ততা, কিন্তু এই ছোট্ট কথাটা যেন তোমার ঠোঁট পর্যন্ত এসেও ফিরে যায়। জানো আকাশ, তুমি বাড়ি ফেরার আগে আমি কখনো কখনো খুব যত্ন করে নিজেকে সাজাই। চুলটা একটু গুছিয়ে নিই, তোমার পছন্দের শাড়িটা পরি, ঠোঁটে হালকা রং ছুঁই। আবার কোনোদিন ক্লান্ত হয়ে এলোমেলো থাকি, তবুও যখন তোমার সামনে এসে বসি মনে মনে অপেক্ষা করি। তুমি হয়তো তাকিয়ে বলবে, আজ তোমাকে খুব সুন্দর লাগছে। এইটুকুই। খুব কি বড় কিছু চাও আমার? খুব কি মনে করে বলতে হয়? নাকি ভালোবাসা পুরনো হয়ে গেলে মানুষ এই কথাগুলো আর বলতে ভুলে যায়? তুমি হয়তো জানো না, আমি ভীষণ অপেক্ষা করি। তোমার চোখে নিজেকে সুন্দর দেখতে ইচ্ছে করে, কারণ পৃথিবীর হাজার মানুষের প্রশংসার চেয়ে তোমার একটা বাক্য আমার কাছে অনেক বেশি দামি। আমি চাই না লোক দেখানো ভালোবাসা, চাই না সবার সামনে হাত ধরে ছবি তোলা কিংবা বড় বড় ঘোষণা। আমি শুধু চাই আমাদের অনুভূতিগুলো নরম থাকুক, ব্যক্তিগত থাকুক। সেখানে শুধু তুমি আর আমি জানবো কিছু সুখের গল্প, কিছু না বলা কথা, কিছু গোপন স্পর্শ, কিছু অভিমান, যা শুধুই ভালোবাসা থেকে জন্ম নেয়। আর এত কথা বললাম শুধু এই আশায়, হয়তো কোনোদিন হঠাৎ করেই তুমি আমার দিকে তাকিয়ে থেমে যাবে, তারপর একদম আস্তে করে বলবে, তিস্তা, আজ তোমাকে সত্যিই খুব সুন্দর লাগছে। প্রিয় তিস্তা, তোমাকে চিঠি লিখতে বসলে আমার ভিতরটা কেমন যেন
ধীরে ধীরে নরম হয়ে আসে। মনে হয় এতদিন ধরে জমে থাকা না বলা কথাগুলো একে একে শব্দ হয়ে উঠতে চাইছে। অথচ তোমার সামনে দাঁড়ালে আমি কত অসহায় হয়ে যাই, কত সহজ একটা ভালোবাসি বলার সাহসও তখন হারিয়ে ফেলি। তুমি হয়তো ভাবো আমি ভালোবাসি না, হয়তো আমার নীরবতা তোমাকে বারবার সেই বিশ্বাসটাই করিয়েছে। কিন্তু বিশ্বাস করো, কিছু কিছু ভালোবাসা এত গভীর হয় যে তারা মুখে আসতে ভয় পায়, কারণ তারা জানে উচ্চারণ হলেই ভেঙে যেতে পারে সেই মায়ার স্বচ্ছ কাঁচ। তোমার কথা খুব মনে পড়ে তিস্তা, এমন ভাবে মনে পড়ে যেন দিনের ভিড়ে হারিয়ে যাওয়া কোনো পুরনো সুর হঠাৎ সন্ধ্যার বাতাসে ভেসে আসে। তখন চারপাশের সব শব্দ থেমে যায়, শুধু তোমার মুখটাই স্পষ্ট হতে থাকে। পৃথিবীতে কত মানুষই তো আছে, অসংখ্য মুখ, অসংখ্য সম্পর্ক, অসংখ্য গল্প। তো কেন যেন আমার সমস্ত ক্লান্তি গিয়ে থামে শুধু তোমার কাছেই। কেন মনে হয় তোমার বুকের কাছেই লুকিয়ে আছে আমার সমস্ত শান্তি। তুই যখন শাড়ি পরো আমি সত্যি ভাষা হারিয়ে ফেলি। মনে হয় কোনো প্রাচীন কবিতার ভেতর থেকে উঠে এসেছো তুমি। তোমার আঁচলের ভাঁজে সন্ধ্যা নামে ধীরে ধীরে, আর আমি নির্বাক হয়ে শুধু তাকিয়ে থাকি। তোমার চোখ দুটো কেমন গভীর, নদীর মতো, অথচ সেই নদীতে কোনো তীব্র স্রোত নেই। আছে ডুবিয়ে দেওয়ার মতো এক শান্ত টান। আমি কতবার সেই চোখের দিকে তাকিয়ে নিজের সমস্ত কষ্ট ভুলে গেছি, তুমি জানো না। আর তোমার ঠোঁটের কোণে যে নীরবতা জমে থাকে সেটাও আমি পড়তে পারি। তুমি হয়তো কিছু বলো না, কিন্তু তোমার চুপ করে থাকা, হালকা অভিমান কিংবা দূরে সরে যাওয়ার ভঙ্গি সবই আমি অনুভব করি, শুধু প্রকাশ করতে পারি না। কারণ আমি ভয় পাই আমার অসম্পূর্ণ জীবন তোমার সুন্দর পৃথিবীটাকে কোথাও বিষণ্ণ করে দেবে না তো। তুমি একদিন জানতে চেয়েছিলে আমি কেন তোমাকে ভালোবাসি না। আজ উত্তর দিই, আমি তোমাকে ভালোবাসি বলেই দূরে থাকি কখনো কখনো। কারণ ভালোবাসা মানেই তো শুধু কাছে টেনে নেওয়া নয়, কখনো কখনো প্রিয় মানুষটাকে নিজের সমস্ত অস্থিরতা থেকে আড়াল করাও ভালোবাসা। আমি জানি না আমি তোমার জীবনে কতটা জায়গা পাওয়ার যোগ্য, কিন্তু এটুকু জানি আমার প্রতিটা প্রার্থনার ভেতর তোমার নাম জড়িয়ে থাকে। তিস্তা, তুমি আমার জীবনে আসার পর থেকে পৃথিবীটাকে অন্যরকম লাগে। আগে যে আকাশ শুধু আকাশ ছিল, এখন সেখানে তোমার মুখ খুঁজি। আগে বৃষ্টি মানেই ভেজা রাস্তা ছিল, এখন মনে হয় তোমার চুলে জমে থাকা জলের গন্ধ। আগে রাত মানেই নিঃশব্দ অন্ধকার ছিল, এখন প্রতিটা রাত তোমাকে ভাবার এক গভীর অজুহাত। যদি কোনোদিন খুব একা লাগে, যদি মনে হয় কেউ তোমাকে সত্যি বুঝতে পারে না, তবে শুধু একবার আমার কথা ভেবো। আমি হয়তো সব সময় শব্দে প্রকাশ করতে পারিনি, কিন্তু আমার সমস্ত নীরবতার ভিতর জুড়ে তুমি ছিলে, আছো, থাকবে। আর যদি কোনোদিন হঠাৎ মাঝরাতে জানলার পাশে দাঁড়িয়ে আকাশের দিকে তাকাও, দেখবে একটা মানুষ এখনো নিঃশব্দে তোমাকেই ভালোবেসে যাচ্ছে। দূরত্ব, অভিমান, না বলা কথা, সব কিছুর ওপারেও। কারণ কিছু মানুষ জীবনে আসে হারিয়ে যাওয়ার জন্য নয়, থেকে যাওয়ার জন্য। তুমি ঠিক তেমনই তিস্তা।